আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম এবং সেই সাথে রইল আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আজ আমি তৈরি করব চিকেন ফ্রাই। তো চলুন চিকেন ফ্রাইটা কিভাবে তৈরি করব একবার দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মুরগির দুটো লেগ পিস নিয়ে সেগুলোকে এভাবে টুকরো করে কেটে একটা ছুরির সাহায্যে থেতলে নিব এবং একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিব যেন মশলাগুলো মাংসের ভিতর ভালো করে ঢুকে যায়। তো এভাবে সবগুলো করে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ম্যারিনেট করব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিব, আদা রসুন বাটা ভরে এক চা চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, কোয়ার্টার টিস্পুন গোলমরিচের গুঁড়া, জিরে গুঁড়া কোয়ার্টার টিস্পুন, গরম মশলা গুঁড়ো 1/2 টিস্পুন, সয়া সস, এটা লাইট সয়া সস 1 টেবিল চামচ, ভিনেগার 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, টেস্টিং সল্ট এটা কোয়ার্টার টিস্পুন, থাকলে দিবেন, দিলে খুবই ভালো লাগবে, রেস্টুরেন্টগুলোতে এগুলো দিয়ে থাকে। তো এগুলো ভালো করে ম্যারিনেট করে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 30 মিনিট পর আমি ফিরে এলাম। এখানে আমি কোয়ার্টার কাপ আতপ চালের গুঁড়ি আর কোয়ার্টার কাপ বেসন দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নিব। একটু লবণ দিলাম পরিমাণ মতো, যেহেতু আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে এখানে 2 ব্যাচে ভেজে নিব। প্রথম আমি 4 মিনিট এক ব্যাচ ভাজবো উল্টিয়ে পাল্টিয়ে, সেটাকে আবার ঠান্ডা করে নিব। আবারও এক ব্যাচ ভেজে নিব, এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব আমি। তো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি আবারও কাঁটা চামচ দিয়ে সবগুলো এভাবে ফুটো করব। আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি আবারও 4 মিনিট ভাজি করব। এটাই হচ্ছে পারফেক্ট চিকেন ফ্রাই। যদি দুবার ব্যাচে ভাজেন আপনারা, সুন্দর জুসি হবে এবং ক্রিপসি হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিব এবার এবং ভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা নান রুটি অথবা সসের সাথে খালি খেতেও খুবই ভালো লাগে। তো এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখানেই